আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো অনেক দিন পর আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে আমি স্যামসাংয়ের যতগুলো মডেল আছে ফ্রিজের সবগুলো মডেলের দাম সম্পর্কে বলবো। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলুন গাইস, শুরু করি। তো প্রথমে স্যামসাংয়ের সব থেকে ছোটো যে ফ্রিজের মডেল রয়েছে এই মডেল থেকে শুরু করব। তো এই মুহূর্তে আমরা যে মডেলটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে RB21। স্যামসাংয়ের সব থেকে ছোটো ক্যাপাসিটির মডেল এটি, 218 লিটার ক্যাপাসিটি। তো RB21 মডেলটা 4টা কালার হয়, 4টা কালারই এখানে ডিসপ্লে করা আছে। কালার ভেদে প্রাইসটা একটু কম বেশি আছে। এটা হচ্ছে সিলভার কালার, RB21-এর সিলভার কালার, 218 লিটার। এটার বর্তমান প্রাইস আছে 45,900। অ্যান্ড এরপরে রয়েছে আপনার পার্পেল কালারটার প্রাইস আপনার 46,900, অর্থাৎ সিলভার কালার থেকে 1,000 টাকা বেশি। অ্যান্ড এরপরে রয়েছে গোল্ডেন কালারের বর্তমান প্রাইস হচ্ছে আপনার 42,900 টাকা। দেন এরপরে রয়েছে হচ্ছে রেড কালারের বর্তমান প্রাইস আপনার পড়বে 45,900। 4টা কালারই খুবই সুন্দর অ্যান্ড কালার ভেদে একটু দামের কম বেশি আছে। তো যার যে কালার পছন্দ সেই কালারটা নিতে পারেন। খুবই ভালো একটা ফ্রিজ, এটা ফ্রস্ট ফ্রিজ, তুষার টাইপের আইচ আসবে এটাতে। নিচে ডিপ পেয়ে যাবেন, ডিপ অপশনটা 3টা ড্রয়ার পাবেন, আপনারা চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন। অ্যান্ড উপরে হচ্ছে নর্মাল। অ্যান্ড এরপরে যে মডেলটা রয়েছে এটা হচ্ছে 275 লিটার ক্যাপাসিটি ফ্রিজ, অর্থাৎ এটা হচ্ছে আপনার নো ফ্রস্ট ফ্রিজ, 275 লিটার ক্যাপাসিটি। অ্যান্ড এটার মডেল হচ্ছে RT29। এটার ক্যাপাসিটি 275 লিটার। অ্যান্ড এটারও 4টা কালার হয়, এখানে 2টা কালার আপনারা ডিসপ্লে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডিএক্স কালার, RT29 ডিএক্স কালার। এটার প্রাইস বর্তমানে হচ্ছে 57,900 টাকা। অ্যান্ড ব্ল্যাক কালারটা হচ্ছে আপনার 57,900। এবং এটার আরেকটা কালার হয় পার্পেল কালারটাও 57,900 টাকা। এবং আরেকটাও কালার হয় সিলভার কালার। টোটাল 4টা কালার হয়। এটার উপরে ডিপ অপশনটা পেয়ে যাবেন অ্যান্ড নিচে হচ্ছে নর্মাল অপশনটা। সো এটারও 4টা কালারই বর্তমানে অ্যাভেলেবেল আছে। এরপরে রয়েছে আপনার হচ্ছে RT34 মডেলটা, অর্থাৎ টুইন কুলিং প্লাস টেকনোলজি যে ফ্রিজ, RT34 থেকে শুরু। এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার 321 লিটার। এই RT34 যে মডেলটা রয়েছে এই মডেলটারও 4টা কালার হয়, কালার ভেদে একটু দাম কম বেশি আছে। সিলভার কালারটার প্রাইস অন্যান্য কালার থেকে একটু কম। তো এটা সিলভার কালারটার বর্তমান প্রাইস হচ্ছে 62,900 টাকা। অ্যান্ড বাকি যে 3টা কালার রয়েছে 3টা কালারই আপনার 64,900। পার্পেল কালার, ডিএক্স কালার অ্যান্ড ব্ল্যাক কালার, সবগুলো কালারই হচ্ছে আপনার 64,900 টাকা। এটা টুইন কুলিং প্লাস টেকনোলজির। এটার উপরে পেয়ে যাবেন ডিপ অ্যান্ড নিচে হচ্ছে নর্মাল পার্টটা পেয়ে যাবেন। এটাতে কিছু অ্যাডভান্স টেকনোলজি রয়েছে, যেমন এখানে টুইন কুলিং প্লাস টেকনোলজিটা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এটার আপনার নিচে নর্মালটাকে ঠান্ডা করার জন্য আলাদা কুলিং সিস্টেম অ্যান্ড ডিপটাকে ঠান্ডা করার জন্য আলাদা কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে, যার কারণে এখানে টুইন কুলিং প্লাস বলা হয়েছে। অ্যান্ড এটার ভেতরে যে ট্রেটা দেখতে পাচ্ছেন এটা নর্মালি সব ফ্রিজেই থাকে, কিন্তু অন্যান্য কোম্পানির ফ্রিজের যেটা থাকে সেটা থেকে আমাদের এটা ডিফারেন্স একটা। সো এটার নাম হচ্ছে কুল প্যাক। এটা আপনার বিদ্যুৎ চলে গেলে এক্সট্রা 12 ঘন্টা ব্যাকআপ দেবে, এটা থেকে ঠান্ডা ধরে রাখবে, প্লাস বিদ্যুৎ চলে গেলে এটা এক্সট্রা 12 ঘন্টা ব্যাকআপ দেবে। এই সুযোগটা পেয়ে যাবেন। অ্যান্ড এটা কিন্তু চাইলে আপনারা কনভার্ট করে ইউজ করতে পারবেন। কনভার্টেবল মোড আছে 5টা, তো আপনারা কনভার্ট করে ইউজ করতে পারবেন। দেখা যাচ্ছে আপনার নর্মালটা এখন প্রয়োজন নাই, আপনি চাইলে নর্মালটা বন্ধ রেখে শুধু ডিপ চালাতে পারবেন। আবার পুরো ফ্রিজটাকে যদি নর্মাল করতে চান আপনারা ডিপটাকে নর্মাল করে পুরো ফ্রিজটা কিন্তু নর্মাল হয়ে যাবে, নর্মাল করে ইউজ করতে পারবেন।
ডিপকে নর্মাল করে ইউজ করতে পারবেন, চাইলে ডিপ বন্ধ করে শুধু নর্মাল ইউজ করতে পারবেন। অ্যান্ড এর পরের যেটা রয়েছে এটা হচ্ছে 345 লিটার ক্যাপাসিটি, এটারও 4টা কালার হয়। এখন যে বর্তমানে এই মুহূর্তে আপনারা যে কালার চারটা দেখতে পাচ্ছেন, এই 4টা কালারই হবে, সিলভার, পার্পেল, ব্ল্যাক, ডিএক্স, 4টা কালারই হবে, 4টা কালারই অ্যাভেলেবল। ব্ল্যাক কালার, পার্পেল কালার এবং হচ্ছে ডিএক্স যে কালারটা রয়েছে, 3টা কালার প্রাইস সেম, 73,900 টাকা। সিলভার কালারটার প্রাইস একটু কম, এটার ক্যাপাসিটি হচ্ছে 345 লিটার, অর্থাৎ 321 লিটার যে ফ্রিজটা আমরা এর আগে দেখেছি ওইটার টেকনোলজি অ্যান্ড এটার টেকনোলজি সেম টেকনোলজি, শুধু একটু ছোট বড়। এটাও কনভার্টেবল মুড রয়েছে, কনভার্ট করে ইউজ করতে পারবেন, কুল প্যাক রয়েছে। এরপরে রয়েছে RT42 মডেল, হচ্ছে RT42 গ্লাস ডোরটা। এর আগে আমরা RT42 ফ্রিজ দেখেছি, এটা গ্লাস ডোর ছাড়া ছিল, তো এই মুহূর্তে যেটা আছে এটা গ্লাস ডোর সহ, অর্থাৎ সামনের পার্টটা আপনারা গ্লাস পেয়ে যাবেন। অ্যান্ড এটাতে কিন্তু এই মুহূর্তে ভালো একটা ডিসকাউন্ট অফার চলছে। এটা প্রায় ছিল 1,14,900 টাকা, এই মুহূর্তে কিন্তু এটাতে 20,000 টাকার একটা বড় ডিসকাউন্ট পেয়ে যাবেন, বিগ একটা অফার। 20,000 টাকা এই মুহূর্তে ডিসকাউন্ট রয়েছে, অর্থাৎ মাত্র 94,900 টাকায় আপনারা চাইলেই ফ্রিজটা এখন নিতে পারবেন। RT42 গ্লাস ডোর। সো এটাতেও আমরা আগে যে টেকনোলজিগুলো দেখেছি, RT34 এবং RT37 যে টেকনোলজিগুলো দেখেছি, এটাতেও সেম টেকনোলজি, সাইজ একটু ছোট বড়, অ্যান্ড এটাতে গ্লাস আছে, বাকিগুলোতে গ্লাস ছিল না। ক্যাপাসিটিটাও অনেক বড়, অ্যান্ড এখানে কিন্তু প্রত্যেকটাতেই আলাদা করে একটা ডিপের পার্ট দেওয়া আছে। এই বক্সটা আপনি ডিপের যে মাছ মাংস এখানে চাইলে রাখতে পারবেন। এরপরে যে মডেলটা রয়েছে এটা ক্যাপাসিটিতে মোটামুটি অনেক বড়, 465 লিটার, হিউজ একটা ক্যাপাসিটি ফ্রিজ এটা, 465 লিটার। তো তাদের ফ্যামিলি মেম্বার একটু বড়, তাদের জন্য এটা বেস্ট হবে। 465 লিটার, এটারও 4টা কালার হয়ে থাকে, আমরা এর আগে যে 4টা কালার দেখেছি 4টা কালারই হয়ে থাকে এটারও। অ্যান্ড এই মুহূর্তে আপনার সিলভার কালার বাদে বাকি যে 3টা কালার রয়েছে, 3টা কালার প্রাইস পড়বে 94,900 টাকা, 94,900 টাকা পড়বে। এটার ব্ল্যাক কালার, ডিএক্স কালার অ্যান্ড পার্পেল কালারটা 94,900, সিলভার কালারটি একটু কম পড়বে। হিউজ একটা ক্যাপাসিটির, অ্যান্ড আগে যে টেকনোলজিগুলো আমরা দেখে আসছি 34, 37 এবং 42 মডেলে, এটাতেও সেম টেকনোলজি ইউজ করা হয়েছে। আর টুইন কুলিংয়ের যতগুলো ফ্রিজ রয়েছে সবগুলো ফ্রিজেই আপনার ময়শ্চার বক্স রয়েছে, এবং এইখানে আপনার 14 দিন পর্যন্ত খাবার একদম ফ্রেশ থাকবে, তরতাজা থাকবে, গার্ডেন ফ্রেশ থাকবে 14 দিন পর্যন্ত। এরপরে যে মডেলটা রয়েছে এটা হচ্ছে RT56 মডেল, এটার ক্যাপাসিটি আরও অনেক বড়, 551 লিটার ক্যাপাসিটি, এটা হিউজ একটা ক্যাপাসিটির ফ্রিজ। এটা সিঙ্গেল ডোরের মধ্যে এটা অনেক বড় ফ্রিজ, 551 লিটার। যাদের ফ্যামিলি মেম্বার বেশি তারা এটা দেখতে পারেন, সেম টেকনোলজি সবগুলোতেই পাচ্ছেন। অ্যান্ড এটাতেও কিন্তু এই মুহূর্তে ভালো একটা অফার চলছে, এটার প্রাইস ছিল 1,31,900, এই মুহূর্তে এটাতেও 20,000 টাকা ডিসকাউন্ট রয়েছে, 1,11,900 টাকায় কিন্তু এখন এটা নিতে পারবেন। অর্থাৎ যারা ফ্রিজ কেনার চিন্তাভাবনা করছেন তাদের জন্য এটা একদম পারফেক্ট একটা সময়। একটু বড় সাইজের ফ্রিজ যারা নিতে চান, 20,000 টাকার একটা অফার পেয়ে যাবেন এখন, 1,31,900, 20,000 টাকা অফার দিয়ে 1,11,900 টাকা এখন নিতে পারবেন। অ্যান্ড এরপরে যাদের হচ্ছে ডাবল ডোরের মধ্যে পছন্দ, তাদের জন্য ডাবল ডোরের অনেকগুলো মডেল রয়েছে এই মুহূর্তে স্যামসাংয়ের। প্রথমে যে মডেলটা রয়েছে এটা হচ্ছে RS72, আপনারা সবাই জানেন এই মডেলটা স্যামসাংয়ের সবথেকে পপুলার একটা মডেল, RS72। অ্যান্ড এটার ক্যাপাসিটি হচ্ছে 700 লিটার, অর্থাৎ হিউজ একটা ক্যাপাসিটি এখানে পেয়ে যাবেন, 700 লিটার।
এই মুহূর্তে এটার উপরেও ভালো একটা ডিসকাউন্ট অফার চলছে। RS72 দুইটা কালার হয়, একটা ব্ল্যাক এবং একটা সিলভার। 700 লিটার ক্যাপাসিটি অ্যান্ড এটার বর্তমান প্রাইস আছে 1,75,900, 26,000 টাকা ডিসকাউন্ট 1,49,900। ব্ল্যাক কালারটা একটু দাম বেশি পড়বে, 1,75,900, 23,000 টাকা ডিসকাউন্ট 1,52,900 টাকা পড়বে এখন। ভালো একটা অফার চলছে এখন। অ্যান্ড এরপরে যাদের গ্লাস ডোর পছন্দ তাদের জন্য এই মুহূর্তে কিন্তু গ্লাস ডোরের একটা মডেল রয়েছে স্যামসাংয়ের, ডাবল ডোরের ভেতরে। এটারও ক্যাপাসিটি 700 লিটার, RS72 গ্লাস ডোর এটা। এটার বর্তমান প্রাইস 2,34,900 টাকা। সেখান থেকে কিন্তু এই মুহূর্তে 40,000 টাকার একটা বিগ ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন। 40,000 টাকা। এখন এটার বর্তমান প্রাইস পড়বে 1,94,900। 2,34,900 থেকে 40,000 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে এখন 1,94,900 টাকায় নিতে পারবেন। হিউজ একটা ডিসকাউন্ট অফার চলছে। এরপরে রয়েছে 3 ডোরের মডেল। এটার মডেল হচ্ছে RS73, ব্ল্যাক কালারের ভেতরে, খুবই সুন্দর, 3 ডোর। এখানে আরেকটা ডোর রয়েছে। অ্যান্ড এটার ক্যাপাসিটি হচ্ছে 634 লিটার। এটার বর্তমান প্রাইস হচ্ছে 2,25,900 টাকা। সেখান থেকে 31,000 টাকার একটা বড় ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন, 1,94,900 টাকা পড়বে। অর্থাৎ আপনার গ্লাস ডোরের RS72 যে মডেলটার বর্তমান প্রাইস এবং 73 3 ডোরের প্রাইস আপনার ডিসকাউন্ট সেম, 1,94,900। এরপরে রয়েছে RS74, ইউনিক একটা মডেলের স্যামসাংয়ের RS74। এখানে কিন্তু একটা ওয়াটার ডিসপেন্সার পেয়ে যাবেন। অ্যান্ড এখানে কিন্তু 3টা অপশন পাবেন আপনারা, ওয়াটার পাবেন, আইস পাবেন, অ্যান্ড ভাঙা যে আইসগুলা, অর্থাৎ 3টা অপশন পেয়ে যাবেন এখানে। হিউজ ক্যাপাসিটি ফ্রিজ RS74। এটার বর্তমান প্রাইস 2,49,900 টাকা। এটাতেও কিন্তু 40,000 টাকার এখন অফার পেয়ে যাবেন, 2,09,900 টাকা এখন পড়বে। যাদের ওয়াটার ডিসপেন্সার সহ নিতে চান তাদের জন্য এটা বেস্ট হবে। 2,49,900, 40,000 টাকা ডিসকাউন্ট, 2,09,900। তো এই ছিল মোটামুটি স্যামসাংয়ের যতগুলো মডেল আছে প্রত্যেকটা মডেলের বর্তমান প্রাইস। তো আপনার যদি পছন্দ হয় অবশ্যই পারচেস করবেন। আরেকটা কথা বলে রাখি, স্যামসাংয়ের প্রত্যেকটা ফ্রিজই বর্তমানে ইনভার্টার টেকনোলজি, অ্যান্ড প্রত্যেকটা ফ্রিজেই এখন 20 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তো 20 বছরের একটা নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন এখানে। তো আপনারা নিঃসন্দেহে কিন্তু এই প্রোডাক্ট এখন পারচেস করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।